হোয়াটসঅ্যাপ মাই ডিয়ার ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অ্যাডভেঞ্চার মাই ইউটিউব চ্যানেলে আমি মুরাদ খান আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমাদের খাগড়াছড়ির দ্বিতীয় পর্ব, আর আমরা যাচ্ছি রিসাং ঝর্ণায়। সারাদিন বাইক রাইড করার পরে ট্রেকিং। এই ভিডিওতে থাকবে আপনারা রিসাং ঝর্ণায় কীভাবে যাবেন, রিসাং ঝর্ণায় গিয়ে কী কী দেখবেন, বিস্তারিত ইনফরমেশন। এক কথাই বলতে পারি এই ভিডিওটি হতে পারে আপনার একটা ভ্রমণ গাইড। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। সো লেটস গো। মাই ডিয়ার ফ্রেন্ড, আপনারা রাস্তা দেখেই বুঝতেছেন যে কেমন উঁচা নিচা উঁচা নিচা। আর খাগড়াছড়ির প্রাকৃতিক পরিবেশের কথা বলার কোনো দরকারই নেই, কারণ পাহাড়ি পরিবেশ, সবুজ আর সবুজ। যেটা প্রবলেম হচ্ছে সেটা হচ্ছে বৃষ্টি। গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে। আর এখন বাজে হচ্ছে 2:03। আমার ইচ্ছা ছিল রিসাং ঝর্ণা আর আলু টিলাটা ভিজিট করার। দেখা যাক, সময় যেহেতু নাই, যে কোনো একটা তো ভিজিট করতেই হবে। চলুন জানা যাক রিসাং ঝর্ণায় কীভাবে আসা যায়। খাগড়াছড়ি শহর থেকে মাত্র 9 কিলোমিটার দূরে মাটিরাঙ্গা উপজেলায় রিসাং ঝর্ণাটির অবস্থান। প্রথমত আপনারা যারা সাজেক ভ্যালিতে ভ্রমণ করতে যাবেন, চাঁদের গাড়ির সাথে আপনার একটা কন্ট্যাক্ট হয়ে যাবে, আপনাকে সাজেক ভ্যালিতে ভ্রমণ করিয়ে খাগড়াছড়িতেও কয়েকটি স্পট ভিজিট করাবে। সেক্ষেত্রে আপনি অটোমেটিকলি রিসাং ঝর্ণাটি ভিজিট করতে পারবেন। আর আপনি যদি শুধুই খাগড়াছড়িতে আসেন, সেক্ষেত্রে খাগড়াছড়ি শহর থেকে সিএনজি, চাঁদের গাড়ি বা বাইকে খুব সহজে চলে আসতে পারেন রিসাং ঝর্ণায়। রিসাং ঝর্ণায় আসার আরেকটি ওয়ে আছে, সেটা হচ্ছে খাগড়াছড়ি শহর থেকে চট্টগ্রাম বা ঢাকাগামী যে কোনো বাসে উঠে পড়ুন এবং বাস কন্ট্রাক্টরকে বলুন আপনি রিসাং ঝর্ণায় যাবেন। আপনাকে বাস কন্ট্রাক্টর রিসাং ঝর্ণায় যাবার আগে যে মেইন গেটটা রয়েছে সেখানে নামিয়ে দেবে। মেইন গেট থেকে মাত্র 2 কিলোমিটার দূরে রিসাং ঝর্ণাটির অবস্থান। সেখান থেকে আপনি চাইলে বাইকেও যেতে পারেন অথবা পায়ে হেঁটেও যেতে পারেন। রামগড় থেকে খাগড়াছড়ি রুটটা খুবই চমৎকার। আর রুটগুলো দেখলে মনে হচ্ছে এরকম উঁচা নিচা। আর এবার তো রাইড আমি একাই করতেছি, খারাপ না, ভালোই লাগতেছে। মাই ডিয়ার ফ্রেন্ড, রিসাং ঝর্ণা যাওয়ার আগে এটা পার্কিং প্লেস, আমার বাইকটা রাখলাম। এখান থেকে আমাদের হেঁটে যেতে হবে। সারাদিন বাইক রাইড করার পরে ট্রেকিং। এটা হচ্ছে রিসাং ঝর্ণা যাওয়ার পথ। আশেপাশে পরিবেশটা এরকম, পিছনে পাহাড়, এই পাশে একটা আদিবাসীদের ঘর রয়েছে, আর এদিকে টোটালটাই পাহাড়ি পরিবেশ। আর যাচ্ছি রিসাং ঝর্ণায়, চলুন যাওয়া যাক। রিসাং ঝর্ণায় যাওয়ার আগে এরকম একটা লাঠি নিয়ে নেবেন। আর যাওয়ার পথে এরকম কিছু ছোটোখাটো দোকান পেয়ে যাবেন, সেখানে ফ্রেশ ফ্রুটস পাওয়া যায়। আপনারা চাইলে সেখান থেকে ট্রাই করতে পারেন।
গত মাসে ট্রেকিং করেছি, আবার এই মাসে ট্রেকিং। মাঝে মাঝে ট্রেকিং করা ভালো। আপনারা যারা ঢাকায় জব করেন অথবা স্টুডেন্ট, তারা খুব সহজেই কিন্তু খাগড়াছড়ি চলে আসতে পারে। খাগড়াছড়ি আসাটা তেমন একটা বড় বিষয় না। তো যে কোনো সময় চলে আসুন, এরকম পরিবেশ উপভোগ করুন আর পাহাড় ট্রেকিং করুন, শরীর স্বাস্থ্য ভালো থাকবে। বন্ধুরা, রিজাং জোনে যেতে হলে আপনাকে এরকম 235টা সিঁড়ি পার হয়ে তারপরে আপনি ঝর্ণা দেখতে হবে। নামাটা তো অনেক ইজি, ওঠার সময় বুঝবো যে কেমন লাগে। মাই ডিয়ার ফ্রেন্ড, আমরা অবশেষে রিসাং ঝর্ণার কাছাকাছি চলে এসেছি। আমার উপরে যে ঝর্ণাটা পড়তেছে দেখতেছেন, আর নিচে অনেক টুরিস্টরা আছে। চলুন এবার নিচে যাওয়া যাক আর দেখা যাক রিসাং ঝর্ণাটা দেখতে কেমন। চলুন। রিজাং ঝর্ণাটা ভিজিট করে আসার পরে চিরঞ্জিত দার হাতের ঝালমুড়ি, উনি আমাকে একটা বড় হেল্প করছে। সেটা হচ্ছে যে আমার বাইকটা ওনার হেফাজতে রেখে গেছিলাম। উনি খুব ভালো মানুষ। আপনারা যারা রিজাং ঝর্ণায় আসবেন অবশ্যই ওনার দোকানে একবার সময় দিয়ে যাবেন। ওনার এখানে চা, ফ্রেশ ফ্রুট কী কী পাওয়া যায়, পেঁপে, আখ, তারপর লেবু শরবত করেন। আচ্ছা আচ্ছা, এই ধরনের ভ্যারাইটিস ধরনের খাবার পেয়ে যাবেন। তো আপনারা একবার আসবেন। আচ্ছা আচ্ছা, নামার জন্য এখানে লাঠিরও ব্যবস্থা আছে, লাঠিটা ওনার কাছ থেকে নিয়ে যাবেন। মাই ডিয়ার ফ্রেন্ড, আমরা রিজাং ঝর্ণাটা কমপ্লিট করলাম আর এখন যাচ্ছি খাগড়াছড়িতে। খাগড়াছড়ি গিয়ে রাতে স্টে করবো। সারাদিন বাইক চালিয়েছি, তারপর কালকে আবার আমার জার্নি শুরু হবে।
মাই ডিয়ার ফ্রেন্ড, আমার খাগড়াছড়িতেই থাকার কথা ছিল, বাট পরিচিত ভাই ব্রাদারের ফোন চলে আসলো। ওনারা বলল যে না, আপনাকে কোনোভাবেই খাগড়াছড়ি থাকা যাবে না, আপনি দীঘিনালায় চলে আসেন। কি আর করা, আবারও দীঘিনালার উদ্দেশ্যে যাত্রা শুরু। কারণ আগামীকাল যেহেতু আমি সাজেক যাব, দীঘিনালা হয়ে আমাকে সাজেক যেতে হবে। তাই আজকে রাত্রে আমি স্টে করবো দীঘিনালাতে। মাই ডিয়ার ফ্রেন্ড, এই মুহূর্তে আমি আছি দীঘিনালায়, কারণ নেক্সট পর্বে আমি যাব সাজেক ভ্যালিতে। আর সাজেক ভ্যালিতে যেতে হলে আপনাকে দীঘিনালা আসতেই হবে। তাই আমি রাতে স্টে করবো দীঘিনালাতে। নেক্সট পর্বটি খুবই ইনফরমেটিভ হবে, কারণ সাজেক ভ্যালিতে আপনারা কীভাবে যাবেন, সাজেক ভ্যালি যাওয়ার যানবাহন ভাড়া কত, সাজেক ভ্যালি গিয়ে কোথায় থাকবেন, বিস্তারিত ইনফরমেশন থাকবে। আমি চাই আমাদের দেশের দর্শনীয় স্থানগুলো সবাই জানুক, সবাই দেখুক। তাই আমার ভিডিওটি সবার মাঝে শেয়ার করুন। আপনার ভ্রমণটি সুস্থ, সুন্দর ও আনন্দময় হোক এই কামনা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।